সিআইএসএফ হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল এবং এএসআই স্টেনো 2022-এর ক্যান্ডিডেটদের জন্য একটি অত্যন্ত খুশির খবর। 10 জানুয়ারি 2024 তারিখ থেকে সিআইএসএফ হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল এবং এসআই স্টেনোর স্কিল টেস্ট অর্থাৎ টাইপিং টেস্ট শুরু হতে চলেছে। তোমরা অনেকে বলবে যে আমাদের রিটেন এক্সামের এখনও রেজাল্ট আউট হয়নি, অথচ আমি কি করে টাইপিং টেস্টের ডেট বলে দিচ্ছি। তোমরা সকলেই জানো যে রিটেন এক্সামের সময় কি হয়েছিল। অনেকে ভেবেছিল যে রিটেন এক্সামটা মনে হয় আরও কিছুদিন পর হবে, কিন্তু সিআইএসএফ হঠাৎ করে নোটিশ দিয়ে দিয়েছিল এবং অ্যাডমিট কার্ড রিলিজ করে দিয়েছিল। তো তোমরা জানুয়ারির 2-3 তারিখের মধ্যেই কিন্তু সিআইএসএফ হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল এবং এসআই স্টেনো 2022-এর রিটেন এক্সামের রেজাল্ট পেয়ে যাবে এবং 10 তারিখ থেকে তোমাদের টাইপিং শুরু হচ্ছে। 10টা সেন্টারে টাইপিং হবে। তো তোমরা টাইপিংয়ের প্রিপারেশান আশা করি নিয়ে নিয়েছো। যারা এখনও টাইপিংয়ের প্রিপারেশান নেওনি, টাইপিংয়ের প্রিপারেশান করে নাও। এখন আর কোনো কোচিং সেন্টারে গিয়ে টাইপিং করার সময় নেই। তা তোমরা বাড়িতে বসে নিজেরা অনলাইনে টাইপিং প্রিপারেশান নিতে পারো। বাড়িতে বসে অনলাইনে টাইপিংয়ের প্রিপারেশান নেওয়ার জন্য প্রথমে গুগল ব্রাউজারটিকে ওপেন করে নেবে এবং সার্চ বাটনে তোমরা টাইপ করবে অনলাইন টাইপিং টেস্ট, লিখে সার্চ করে নেবে। এবার সার্চ করার পরে এখানে দেখো অনেকগুলো ওয়েবসাইট চলে আসছে। তো তোমাদের যেটা 2 নম্বরে আছে www.speedtypingonline.com ক্লিক করবে। তোমরা দেখতে পাচ্ছ এরকম শো করবে। তো তোমরা এখান থেকে যেরকম টাইপিং করতে চাইছো, যত মিনিটের, সেভাবে সব কিছু সিলেক্ট করতে পারবে। কীভাবে সিলেক্ট করবে, নিচের দিকে যাবে, তারপর এখানে দেখো যে সিলেকশনটা র্যান্ডম দেওয়া আছে, আমি একটা সিলেক্ট করে নেব। আমি দিচ্ছি এ টেল অফ 2 সিটিস এবং টাইপটা সিলেক্ট করে নেবে যে কোনো একটা। আমি দিয়ে দিলাম এটা শর্ট স্টোরিজ। এখানে দেওয়া আছে 1 মিনিট। তোমরা এখানে চাইলে যত মিনিটে করতে পারবে, 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, আবার 30 সেকেন্ডেও করতে পারো। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি 1 মিনিটের টাইপিংটা নিচ্ছি। আই ক্যান স্টিল, দেখো আইর অপশানে যেটা আছে রেড কালার হয়ে গেছে, অর্থাৎ রেড কালার, ওটা আমার হচ্ছে টাইপিংটা আমি মিস্টেক করে ফেলেছি, সেই জন্য এটা রেড কালার দেখে দিচ্ছে। এরকম তোমাদেরও দেখাবে। তো এইদিকে দেখো আবার আমি টাইপিং করে নিচ্ছি। রিমেম্বার তোমাদের দেখানোর জন্য এটা আমি করছি। এটা আমি স্পিডটা কীভাবে আসবে সেটা আমি দেখাচ্ছি। দেখো আমি কিন্তু কে যাকে এল লিখে দিয়েছিলাম, ওই জন্য এটা ভুল চলে আসলো। স্পেস দিয়ে আমি, সময় শেষ হয়ে গেছে কিন্তু আমার টাইপিং হয়নি, সেক্ষেত্রে এরকমই দেখাবে এবং রেজাল্টটা তোমাদের দেখালো। দেখো স্পিড আমার 0 ওয়ার্ড পার মিনিট স্পিড আসছে এবং অ্যাকুরেসি 68.1%। আমার 0 আসছে কারণ আমি এটা তোমাদের দেখানোর জন্য করলাম ভিডিওটা। স্পিড বাড়ানোর জন্য তোমরা এ কুইক ব্রাউন ফক্স জাম্পস ওভার দ্য লেজি ডগ, এই লাইনটা যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের স্পিডটা বেড়ে যাবে অনেকটা।